সুপ্রিয় বন্ধুগণ, বাইক মডিফিকেশনের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে বাইকের জন্য খুব ছোট একটি মডিফিকেশন নিয়ে আপনাদের সামনে হাজির হলেও সেই মডিফিকেশনটি কিন্তু বেশ কার্যকর। বাইকের জন্য বা বাইকের সিকিউরিটির জন্য একটি তালা বা ডিস্ক লক খুবই গুরুত্বপূর্ণ। আশেপাশে বাইক চুরি প্রচুর পরিমাণে বেড়ে যাওয়ার কারণে বাইকের ডিস্ক লক বা অন্য কোনো তালার ব্যবহার খুবই বেড়েছে। আমরা নিশ্চয়ই বাইকের জন্য বিভিন্ন রকম তালা ইউজ করে থাকি। এই তালাগুলো বাইকে ঝুলানো বা সবসময় ক্যারি করার জন্য উপযুক্ত জায়গা বাইকে না থাকায় আমাদের অনেকটা সময় বাইকের তালা নিয়ে বেশ বিপদে পড়তে হয়। বাইকের মাঝে সবসময় ক্যারি করার জন্য বা বাইকের ডিস্ক লক ঝুলানোর জন্য বা ডিস্ক লক ক্যারি করার জন্য উপযুক্ত জায়গা বাইকে দেওয়া থাকে না সরাসরি। তাই আমরা আমাদের ইচ্ছামতো বিভিন্ন জায়গায় বাইকের তালা ঝুলিয়ে রাখার চেষ্টা করি। এভাবে আমি বেশ কিছুদিন বাইক রাইড করে দেখেছি। প্রথমত এটি অনেক শব্দ করে। তালা এবং বাইক আপনি যেই স্থানে লাগাবেন সেই স্থানের ঘর্ষণের ফলে প্রচুর শব্দ উৎপন্ন হয়। এছাড়াও বাইকের ফ্রেমেও স্ক্র্যাচ পড়ে এবং বাইকের তালাটি ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও আপনি এমন কোনো জায়গায় বাইকের তালাটি হয়তো লাগিয়েছেন যেখানে শক সাসপেনশন আপ ডাউনের কারণে সেখানে অনেক বেশি চাপ প্রয়োগ হয় এবং আপনার তালাটি ভেঙেও যেতে পারে এবং তালাটি ঝাঁকি এবং ঘর্ষণের ফলে ভেঙে আপনার বাইকের চাকা বা চেন বা অন্য কোনো জায়গায় বাইক রাইডিংয়ের সময় লাগলে অবশ্যই কোনো বিপজ্জনক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই এই তালা ঝুলানোর সমস্যার সমাধানে আমি মাত্র 50 টাকা দিয়ে খুব ছোট্ট একটি মডিফিকেশন করে নিই, যেটি আমার বাইকের তালা ঝুলানোর সমস্যার সমাধান একবারই করে দিয়েছে। বাইকের রেয়ার পাদানির পেছনের দিকে একটি ছোট্ট জায়গা থাকে যেখানে কিছু ঝুলানো বা লাগানোর মতো জায়গা আছে বলে মনে হচ্ছিল আমার। সেখানে তালা রাখলে প্রথমত তালাটি ঘুরে নিচের দিকে চলে আসতো এবং সেটি সাইলেন্সার পাইপের কাছে খুব বেশি জোরে শব্দ করতো এবং মাঝে মাঝে চাকার সাথেও ঘর্ষণের একটি সমস্যা তৈরি হতো। পরে আমি বিষয়টা খেয়াল করে দেখলাম যে এই জায়গাটাতে যদি একটি দণ্ড বা লাঠির মতো কিছু থাকতো বা কোনো কিছু ওয়েল্ডিং করে আমরা এখানে মেটাল জাতীয় কিছু লাগাই নিতে পারতাম, তাহলে তালাটি ঘুরে আর নিচের দিকে আসতো না, যেটি চাকা বা বাইকের সাইলেন্সারের কাছে কোনো শব্দ করার সমস্যা তৈরি করবে না। তো তখন আমরা চিন্তাভাবনা করলাম যে আসলে এখানে একটি মেটাল পাত যদি আমরা জোড়া দিতে পারি তাহলে জায়গাটা খুব সুন্দর হবে বাইকের তালা ঝুলানোর মতো, যেটি কোনো জায়গায় ঘর্ষণ খাবে না এবং শূন্যে ভেসে থাকবে এবং কোনো রকম শব্দও করবে না। তারপরে আমরা একটি ওয়েল্ডিংয়ের দোকানে চলে যাই এবং অ্যাপ্রোপ্রিয়েট সাইজের ছোট্ট একটি গোল পাত সেখানে লাগানোর মতো সিলেক্ট করি এবং অবশ্যই একটি ভালো ওয়েল্ডিংয়ের দোকানে যাবেন যেখান থেকে খুব যত্ন সহকারে কাজটি করে দেবে আপনাকে। মেটালের পার্টটি ওয়েল্ডিং করার সময় নিচের অবশ্যই একটি কাপড় দিয়ে রাখবেন, কারণ ওয়েল্ডিংয়ের সময় গলিত ধাতু যে কোনো জায়গায় বাইকের পড়তে পারে, যেমন আপনার ব্রেক ক্যালিভার, ডিস্ক, রিম বিভিন্ন জায়গায় পড়লে সেটি অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। মেটালের পার্টটি ওয়েল্ডিং করার পরে অবশ্যই সেই অংশটিকে কালো কালার করে নেবেন, তাহলে আর দেখতে বেশ খারাপ লাগবে না। এবং মেটালের পাত ওয়েল্ডিং করার পরে যে অংশগুলো একটু শার্প থাকবে সেটু ওনাদের কাছে বার্নিশ থাকে সেগুলো দিয়ে ঘষে নেওয়ার চেষ্টা করবেন যাতে জিনিসটা মসৃণ এবং সুন্দর দেখায়। ওয়েল্ডিংয়ের দোকানে অনেক সময় কালার বা পিচ জাতীয় কিছু থাকে যেগুলো দিয়ে ওনারা ওই জায়গাটুকু কালো কালার করে দিতে পারেন, সেটি করে নিয়েছিলাম আমি। এখন দেখতে মোটামুটি বেশ সুন্দর লাগছিল এবং বাইকের তালাটি এখন ঘুরে নিচের দিকে আসার কোনো চান্স নেই। মডিফিকেশনটি করা শেষ করে আমি বাইকের তালাটি এখানে ঝুলিয়ে রাখে দেখছিলাম। যথেষ্ট সুন্দর এবং কার্যকর মডিফিকেশন হয়েছে বলে আমার মনে হয়েছে। আপনারাও চাইলে খুব অল্প খরচে এই কাজটি করে নিতে পারেন যাতে বাইকের তালাটি সুরক্ষিত থাকবে এবং আপনিও যথেষ্ট সুরক্ষিত থাকবেন এবং কোনো রকম শব্দ হবে না। ধন্যবাদ বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আমাদের সাথেই থাকবেন।